আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আজকে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো আসন্ন শীতকালে আমাদের যেসব রোগ বালাই সমস্যা, শারীরিক সমস্যার সৃষ্টি হয়, সেসব শারীরিক সমস্যা যেমন ঠান্ডা, জ্বর, ফ্লু, সর্দি, কাশি, এগুলো থেকে আমরা কিভাবে আসলে পরিত্রাণ পেতে পারি বা এগুলো থেকে আগে থেকে নিজেদেরকে কিভাবে সুস্থ রাখতে পারি, এই বিষয়ে কথা বলবেন আমাদের অ্যাড্রন ফার্মাসিউটিক্যালসের ফার্মাসিস্ট মিস শারমিন। আমি শারমিনকে বিনীতভাবে অনুরোধ করব আমাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু বলেন। থ্যাংক ইউ স্যার, আপনাকে আমাকে এই একটা সুন্দর একটা টপিক নিয়ে আমাকে বলার জন্য, সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আসন্ন শীত এবং শীতের সময় আমাদের বাচ্চাদের এবং বড়দের অ্যাডাল্টদের বিভিন্ন ভাইরাল ইনফেকশন হয়, লাইক কফ, কোল্ড ফিভার, টনসিল, বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট মেডিসিনে না গিয়ে আমরা কিছুটা বাসাতে প্রিকশন নিতে পারি বাসাতে। যেমন হচ্ছে আমরা ঠান্ডা জাতীয় খাবার, ঠান্ডা পানি, সেগুলো থেকে আমরা বিরত থাকতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা বাইরে যাওয়ার সময় মাস্ক পরিধান করতে পারি, কারণ আমরা জানি যে ভাইরাস আমাদের ইয়ারে ঘুরে বেড়ায়। তো আমরা যেহেতু করোনা থেকে কেবলমাত্র উঠে আসছি, তো সেক্ষেত্রে আমরা মাস্কটা সাবধান থাকতে পারি। আর সবচেয়ে ভালো হয় যে বাসাতে আমরা নর্মাল ওয়াটারের থেকে একটু বয়েল ওয়াটারের ভিতরে আমাদের হাতে কাছে কিন্তু এই পাতাগুলো আছে, বাসক পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, আর ওর ভিতরে একটু আদা একটু ম্যাশ করে দিয়ে ওটা ফুটিয়ে বয়েল করে 3-4 মিনিট ফুটিয়ে ওটা যদি কেউ খেতে পারে, তাহলে সে মানে তাৎক্ষণিকভাবে সে একটু ঠান্ডা থেকে সে কষ্ট থেকে পরিত্রাণ পাবে। আর এছাড়াও আমরা ফার্মাকোলজিক্যালি আমরা জানি যে এইসব তরল পদার্থ বা তরল সিরাপ বা যে তরল যে সাসপেনশন থাকে, যেগুলোই থাকুক না কেন, সেগুলো তাড়াতাড়ি ডিসলভ হয় এবং আমাদের সিস্টেমিক সার্কুলেশনে তাড়াতাড়ি গিয়ে আমাদের যে কফটা, লাংয়ে যে কফটা জমে থাকে সেটা সিক্রেশন করে অনেক দ্রুত, যার ফলে আমাদের শুকনা কফ এবং আমাদের কাশি বা আমাদের যে টনসিল জনিত সমস্যা যে ভুগি সেগুলো থাকে না। তো আমাদের কোম্পানিতে আছে মালভাস, এটা একটা সিরাপ এবং এটা খুবই ভালো। কারণ কি, এগুলোর ভিতরে যেসব পাতাগুলো আমরা কথা বললাম স্যার, সেগুলো সবগুলো দিয়ে এটা ম্যানুফ্যাকচার করা, হার্বস গুলো সবগুলো দিয়ে ম্যানুফ্যাকচার করা। আর সবচেয়ে পজিটিভ দিক হলো যে এগুলোর কোনো সাইড ইফেক্ট নেই, ন্যাচারাল, এবং এটা বাচ্চা এবং অ্যাডাল্ট দুইটাই তারা সেবন করতে পারবে। আর অনেক সময় বাচ্চারা খেতে চায় না, রটা খেতে চায় না, তখন আমরা সেক্ষেত্রে আমরা হালকা গরম পানি বা একটু মধু মিক্স করে খাওয়াতে পারি, তো আমাদের আর এফেক্টিভ হবে। আর আমাদের মালভাসে ওই তিতানিসটা নাই যে বাচ্চারা যে খেতে চাইবে না, ভিটামিনসটা নাই যে বাচ্চা ইজিলি এটা ইনটেক করতে পারবে। আর এই ক্ষেত্রে ডোজেসটা কি রকম হবে? এটা ডোজ হচ্ছে আপনার সকালে 1 চামচ আর রাতে 1 চামচ, এবং তারপরে একটু নরমাল ওয়াটার খাবে। খাওয়ার পরে যদি ঠান্ডা ওয়াটার খায় তাহলে তো কাজ হবে না, ভালো করবে না। হালকা গরম পানি বা খেলে ভালো। জি, ধন্যবাদ মিস শারমিন আপনাকে। আপনারা শুনলেন যে এই ঠান্ডার সময় যেহেতু আমাদের সামনে বেশ কয়েক মাস শীত থাকবে, এই শীতের সময় কিন্তু জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি এটা খুবই কমন একটা ডিজিজ। তো এই ডিজিজ থেকে যদি আমরা ন্যাচারালি নিজেদেরকে মুক্ত রাখতে চাই, তাহলে আমরা চাইলে একটু গরম চায়ের মধ্যে একটু আদা দিয়ে, তুলসী পাতা দিয়ে, বাসক পাতা দিয়ে খেতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জিনিসগুলা, এই পাতাগুলা বা এই হার্বস গুলো আমাদের কাছাকাছি থাকে না, অথবা মধু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। সেই ক্ষেত্রে আমরা আমাদের যে মালভাস সিরাপটা, এটা আপনি গলা যদি ভালো থাকে, অর্থাৎ খুশখুশে কাশি নাও থাকে, তারপর খেলে আপনার গলাটা পরিষ্কার থাকবে। এবং সকালে আমরা ঘুম থেকে উঠলে যখন ভিতরে প্রোডাক্টিভ কফ যেটা জমে যায় আমাদের, সকালে দেখবেন এখানে গলায় অনেকগুলো কফ জমে যায়, সকালে উঠলে আমরা সেটা ক্লিয়ার করতে হয়। এইসব প্রোডাক্টিভ কফ ক্লিয়ার করার জন্য এই মালভাস সিরাপটা খুবই কার্যকরী এবং ইফেক্টিভ একটা ওষুধ। এবং যাদের ধূমপান জনিত কাশি আছে, দেখা গেল যে ধূমপানের কারণে লাংসে অনেক বেশি বাতাস আটকায় যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মালভাস সিরাপটা খুবই কার্যকরী হবে। তো আপনাকে ধন্যবাদ শারমিন এই সিরাপ সম্পর্কে আমাদেরকে জানানোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।